wrist, kiss of the ring, looks up to the sky and oh! What a strike! প্রত্যেক বছর পৃথিবীতে বজ্রপাতের ফলে মৃত্যু হয় ৬,০০০ থেকে ২৪,০০০ মানুষের। ভারতে বজ্রপাতের ফলে মৃত্যু হয় বছরে প্রায় ২৫০০+ মানুষের। মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্সের তথ্য অনুসারে ভারতে ২০২২ সালের নভেম্বর মাসে ৯০৭ জন মানুষের মৃত্যু হয়েছিল বজ্রপাতের ফলে, যেটা বিগত ১৪ বছরের মধ্যে ছিল সবচেয়ে অধিক মৃত্যু। সবচেয়ে বেশি বজ্রপাত দেখা যায় দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলায়। দেশটি জুলিয়া রাজ্যের ক্যাটাটুম্বো নদীর তীরবর্তী এলাকায় বছরে ৩৬৫ দিনের মধ্যে প্রায় ৩০০ দিনে বজ্রপাত ঘটে। প্রতি ১ কিলোমিটারে বছরে প্রায় ২৫০ বার বজ্রপাত হয়ে থাকে। বাংলাদেশে প্রতি বছর বজ্রপাতের ফলে মৃত্যু হয় ২০০ জনেরও বেশি মানুষের। এই থান্ডারস্টর্ম বা বজ্রপাত আসলে কি? বজ্রপাত কেন হয়? বজ্রপাতের ফলে মানুষের মৃত্যু হয় কেন? এর আঘাতে মানব শরীরে গাছের শিকড়ের মতো দাগ হয়ে যায় কেন? এই ভয়ঙ্কর বজ্রপাতের হাত থেকে নিজেকে বাঁচাতে, নিজেদের সুরক্ষায় আমাদের কি কি করণীয়, সব কিছুই বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি। আমরা জানি গরমকালে জল বাষ্প হয়ে উপরে উঠে যায়। প্রত্যেক ১৬৫ মিটার উচ্চতায় বাষ্পের তাপমাত্রা ১ ডিগ্রি কমে যায়। এই বাষ্প যখন উপরে উঠতে থাকে তখন তার টেম্পারেচার ক্রমশ ১৬৫ মিটার পর পর ১ ডিগ্রি করে কমতে থাকে। এইভাবে বাষ্প যখন অনেক উপরে উঠে যায় তখন তার টেম্পারেচার কমে যাওয়ার ফলে বাষ্পগুলো ছোট ছোট বরফের আকার ধারণ করে। ফলে এই ভাসমান বরফগুলো হাওয়ার ফলে একে অপরের সাথে ধাক্কা লাগে এবং ঘর্ষণ উৎপন্ন করে। এই ঘর্ষণের ফলে স্ট্যাটিক কারেন্ট উৎপন্ন হয়। স্ট্যাটিক কারেন্টের পজিটিভ চার্জ উপরে থাকে, নেগেটিভ চার্জ নিচের দিকে। ঘর্ষণের ফলে স্ট্যাটিক কারেন্টের পজিটিভ চার্জ মহাকাশে চলে যায় এবং নেগেটিভ চার্জ নিচের দিকে চলে আসে। এই নেগেটিভ চার্জ নিচে নেমে আসার সময় পজিটিভ চার্জকে খুঁজতে থাকে। অপরদিকে যখন ঝড় বৃষ্টি এবং হাওয়া চলে তখন ঘাস, গাছ এদের মধ্যেও ঘর্ষণের ফলে চার্জ উৎপন্ন হয়। এদেরও পজিটিভ চার্জ উপরে থাকে এবং নেগেটিভ চার্জ মাটির নিচে চলে যায়। এবার উপর থেকে যে নেগেটিভ চার্জ নিচে নেমে আসছিল পজিটিভ চার্জের খোঁজে, সেই চার্জ ঘাস বা গাছের থেকে ওঠা পজিটিভ চার্জের সাথে যে স্থানে মিলিত হয় সেখানেই বজ্রপাত ঘটে, অর্থাৎ একেই বলে থান্ডারস্টর্ম। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে বজ্রপাতের ফলে মানুষ বা জীবজন্তুর মৃত্যু হয় কেন? এর উত্তর হলো, বেশিরভাগ বজ্রপাত ডিরেক্টলি মানুষের ওপর পড়ে না। ধরুন কোনো গাছের ওপর বজ্রপাত ঘটল, তার আশেপাশের কিছুটা এরিয়া তার স্টেপ পোটেনশিয়াল এরিয়া। এই এরিয়াতে কোনো মানুষ বা জীবজন্তু যেই পড়ুক না কেন তার মৃত্যু অনিবার্য, কারণ বজ্রপাতের ফলে যে কারেন্ট উৎপন্ন হয় সেটি ১০ কোটি ভোল্টেরও বেশি হয়ে থাকে। সাধারণত আমাদের বাড়িতে ব্যবহৃত বিদ্যুতের শক্তি মাত্র ২৪০ ভোল্টের হয়ে থাকে, তাতেই অনেক সময় মৃত্যুর ঘটনা ঘটে। বজ্রপাতের ফলে যে হিট উৎপন্ন হয় তার টেম্পারেচার ২৭,০০০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩০,০০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে, যেখানে সূর্যের তাপমাত্রা হলো মাত্র ৫,৭৭৮ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু সবথেকে বড় বিষয় হলো এর টাইমিং, যা খুব অল্প সময়ের জন্য হয়, 0.0005 সেকেন্ড, যার জন্য বজ্রপাত খুব বেশি ক্ষতি করতে পারে না। এবার জানব বজ্রপাতের সময় আলো কেন দেখি এবং শব্দ কেন উৎপন্ন হয়। আমরা জানি যে সাধারণত মেঘের ওপরের দিকে পজিটিভ এবং নিচের দিকে নেগেটিভ চার্জ জমা হতে থাকে। বিদ্যুতের চার্জ সাধারণত উচ্চ চার্জ থেকে নিম্ন চার্জের দিকে প্রবাহিত হতে চায়, কিন্তু বাতাস বিদ্যুতের ভালো পরিবাহী না হওয়ার ফলে সহজে এই চার্জের আদান প্রদান হয় না। কিন্তু চার্জ বা বিভবের চাপ বাড়তে বাড়তে প্রতি সেন্টিমিটারে ৩০,০০০ ভোল্ট বা তার বেশি হলে বাতাসের অপরিবাহিতায় চির ধরায় এবং বিশাল পরিমাণে চার্জ ওই চির বরাবর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যায়। তখনই আমরা আলো দেখতে পাই, অর্থাৎ একেই বলে বিদ্যুৎ চমকানো। এছাড়া শব্দের চেয়ে আলোর গতিবেগ প্রায় ৮,৮২,০০০ গুণ বেশি বলে আমরা আলো আগে দেখতে পাই। এখন প্রশ্ন হলো, তাহলে বজ্রপাতের সময় শব্দ কিভাবে উৎপন্ন হয়? এর উত্তর হলো,
যেহেতু বজ্রপাতের ফলে যে হিট উৎপন্ন হয় তার টেম্পারেচার 27,000 ডিগ্রি সেলসিয়াস। অপরদিকে বৃষ্টির কণা ঠান্ডা, তাই যখন গরম কোনো বস্তু ঠান্ডার সাথে মিলিত হয় তখন শব্দ উৎপন্ন হয়। আপনারা দেখেছেন যখন বাড়িতে রান্না হয় উত্তপ্ত তেলে কোনো সবজি বা ঠান্ডা কোনো বস্তু দেওয়ার সাথে সাথে ছ্যাদ করে শব্দ উৎপন্ন হয়। যেহেতু বজ্রের টেম্পারেচার অনেক বেশি হয়ে থাকে, তাই যখন হাওয়া বা বৃষ্টির কণা চিরে নিচে নেমে আসে তখন বিশাল আওয়াজ আমরা শুনতে পাই। এই বজ্রপাতকে আমরা 3 ভাগে ভাগ করতে পারি: ইন্ট্রাক্লাউড, ক্লাউড টু ক্লাউড এবং ক্লাউড টু গ্রাউন্ড। ইন্ট্রাক্লাউড হলো যখন ছোট কোনো মেঘের ঘর্ষণের ফলে পজিটিভ চার্জ উপরে উঠে যায় কিন্তু নেগেটিভ চার্জ নিচে নেমে আসে না এবং অন্য কোনো মেঘের সাথেও ঘর্ষণ হয় না। অনেক সময় আকাশে দেখবেন শুধু আলো দেখা যায় কিন্তু সাউন্ড হয় না, একে ইন্ট্রাক্লাউড বলে। অন্যদিকে যখন কোনো মেঘ অন্য কোনো মেঘের সাথে ঘর্ষণ হয় এবং বিশাল আলোর সাথে সাথে ভয়ঙ্কর শব্দ উৎপন্ন হয় তখন তাকে ক্লাউড টু ক্লাউড বলা হয়। এবং ক্লাউড টু গ্রাউন্ড হলো মেঘ থেকে সরাসরি মাটিতে নেমে আসা, যাকে আমরা বজ্রপাত বলি। ক্লাউড টু গ্রাউন্ড সব থেকে ভয়ানক, কারণ এতেই প্রাণনাশ ঘটে। পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছেন যাদের উপরে বজ্রপাত হওয়ার পরেও তাদের মৃত্যু হয়নি, কিন্তু যদি বজ্রপাতের সামান্য রেঞ্জেও মানুষ চলে আসে তাদের শরীরে দাগ বসে যায়, যাকে বলা হয় লিস্টেনবার্গ, যার ফলে মানব শরীরে গাছের শেকড়ের মতো দাগ রয়ে যায়, যেন মনে হবে ট্যাটু করা হয়েছে। বজ্রপাতের ফলে মানব শরীরের ব্রেন কাজ করা বন্ধ করে দেয় এবং হার্ট ও লাংস শীষ হয়ে যায়, ফলে মানুষের মৃত্যু ঘটে। এবার আসা যাক আমরা কি করে বজ্রপাতের হাত থেকে নিজেকে রক্ষা করব। 1752 খ্রিস্টাব্দে বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন লাইটনিং রড বা তড়িৎচালক আবিষ্কার করেন। এর কাজ হলো কপারের তৈরি তড়িৎচালক যন্ত্রকে আমরা ঘরের ছাদে বসাতে পারি। এটি ঘরের ছাদ থেকে মোটা ধাতব তারের সাহায্যে মাটির সাথে সংযোগ করা থাকে। এর ফলে তড়িৎচালক যন্ত্রে যখনই বজ্রপাত হয় সে তৎক্ষণাৎ বাড়ির কোনো ক্ষতি না করে ধাতব তারের সাহায্যে বিদ্যুৎকে মাটিতে নিয়ে যায়। ফলে আপনি যদি সেই ছাদেও থাকেন তবুও আপনার মৃত্যু হবে না। কিন্তু তড়িৎচালক যন্ত্র সবার বাড়িতে লাগানো সম্ভব নয়। তাছাড়া আমরা সব সময় ঘরের মধ্যে থাকি না। বজ্রপাতের সময় আপনি যদি বাইরে খোলা মাঠে থাকেন তাহলে ছোটাছুটি করা যাবে না। যে কোনো জায়গায় স্থির হয়ে বসে থাকতে হবে। কোনো গাছের নিচে বা ইলেকট্রিক পোলের নিচে থাকা যাবে না, কারণ গাছের নিচে বা ইলেকট্রিক তার বা পোলের নিচে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে। নদীতে বা জলাশয়ে থাকা খুবই বিপজ্জনক। বজ্রপাতের সময় ঘরের খোলা জানালার পাশে থাকা যাবে না। বজ্রপাতের সময় ছাতা নিয়ে চলাফেরা করা যাবে না, কারণ ছাতায় লাগানো রড যেটা আপনি ধরে থাকেন, ছাতার উপর বজ্রপাত হলে সেই রডের সাহায্যে কারেন্ট গ্রাউন্ডে যাওয়ার জন্য আপনাকেই মাধ্যম হিসেবে ব্যবহার করবে। তবে বজ্রপাতের সময় যদি আপনি কোনো গাড়িতে বা ফ্লাইটে থাকেন তবে আপনি সুরক্ষিত, কারণ গাড়িতে বা ফ্লাইটে যদি বজ্রপাত হয় তাহলে কারেন্ট চারপাশে ছড়িয়ে যায় এবং শেষে গ্রাউন্ডে চলে যায়। অনেকটা ফ্যারাডের তৈরি খাঁচার মতো কাজ করে, ফলে ভেতরের কোনো ক্ষতি না করে কারেন্ট বাইরে দিয়ে চলে যায়। বজ্রপাতের সময় পুকুরে বা ঘরেও স্নান করা বিপজ্জনক, কারণ ধাতব জলের পাইপে বজ্রপাত হলে সেটি জলের মাধ্যমে আপনার শরীরে আঘাত করতে পারে। ঘরের ভেতরের মেঝেতে বা দেওয়ালেও হেলান দেওয়া উচিত নয়, কারণ দেওয়াল বা ঘরের রড দিয়েও বজ্রপাতের ইলেকট্রিসিটি আপনাকে আঘাত করতে পারে। বজ্রপাতের সময় এই নিয়মগুলো অবশ্যই মনে রাখবেন, তাহলে হয়তো বেঁচে যেতে পারে আপনার বা আপনার পরিবারের প্রিয়জনের কোনো প্রাণ। আর বজ্রপাতের দেশ কাকে বলা হয় যদি জানা থাকে কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।